আজ আবার একটা তরল সার বানানোর জন্য আমি কিছু সবজির খোসা নিয়েছি। এই সবজির খোসাগুলো একটা টবে, এটার মধ্যে যেটা ছিদ্র করা নেই সেখানে আমি এগুলো দিয়ে 1 লিটার জল দিয়ে রেখে দেব। 2 থেকে 3 দিন রেখে দিলেই হবে। তারপর এটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে অন্তত বৃষ্টি না পড়ে। তো এভাবে আমি 2 দিন রেখে দিচ্ছি। 3 দিন রাখলেও অসুবিধা নেই। তো 2 দিন রাখার পরে এই যে দেখুন সবজির খোসাগুলো গলে সুন্দর একটা সার তৈরি হয়েছে। এবার ভালো করে এটাকে নেড়ে আস্তে আস্তে করে এই কাঠি দিয়ে আমি যতটা সম্ভব ছেঁকে নিচ্ছি। জলটা বেশ গাঢ় হয়েছে। আমার এটা 2 দিন রেখেছি, 3 দিন হয়ে গেছিলো। তো এটা ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে এবার যেটা আমি দেব সেটা খুবই জরুরি উপাদান, আর এটা দিলে খুব উপকার হবে গাছের। সবজির খোসা তো সবাই দিই আমরা গাছে, সবজির খোসার তরল সার। তো এবার যে ইনগ্রিডিয়েন্টসটা আমি এর ভিতরে অ্যাড করছি সেটা হলো নিম পাতা। নিম পাতা আমি শুকিয়ে গুঁড়ো করে রেখে দিই, মাঝে মধ্যে গাছের কাজে ইউজ করি। তো এটা এবার এই ছাঁকা জলটার মধ্যে দিয়ে 2 থেকে 3 ঘন্টা এটাকে ভিজতে দেব। ভালো করে এবার নেড়ে 2 থেকে 3 ঘন্টা এটা ভিজবে। এখন আমি কোনো জল আর অ্যাড করছি না, এইভাবেই রেখে দেব 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে তারপর এটাকে করব, সেটা দেখতে পাবেন কি করছি। এটার সঙ্গে পুরো জল মিশিয়ে নিচ্ছি। এবার প্রায় 5 লিটার জল, আমার 1-1.5 লিটার সবজির খোসার সঙ্গে 5 লিটার মতো জল মিশিয়ে নিচ্ছি। জল মিশিয়ে নিয়ে এইবার এই সারটা, তরল সারটা প্রস্তুত হলো। এইবার এটাকে সব গাছে অল্প অল্প করে দেব। ছোট গাছগুলোয় অল্প পরিমাণ 1 কাপ পরিমাণ দেব, আর বড় গাছে 2-3 কাপ দিলেও কোনো ক্ষতি নেই। আর এটা নিমের ডাস্টটা দিলাম এর কারণ গাছে পোকামাকড়, বর্ষাকালে পোকামাকড় হয়, সেটা থেকে গাছের মাটিকে রক্ষা করে, আর সারটাও শক্তিশালী হয়। তো এইভাবে আপনারা এই সবজির খোসার মধ্যে নিম পাতা গুঁড়ো দিতে পারেন, কখনো হলুদ দিতে পারেন। এগুলো দিলে গাছের জন্য খুবই উপকারী, আর মাটিটা এতে পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করে। সব গাছেই আমি দিয়ে দিচ্ছি, অপরাজিতা, জবা, এই আমার কামরাঙা গাছ এটাকেও দিয়ে দিচ্ছি, ফুরুস গাছ, জবা গাছ, এমনকি লেবু গাছেও আমি এটা ব্যবহার করছি। কিছু সবজি গাছ আছে সেগুলোও অল্প অল্প করে দিয়ে দেবো, যতটা হয়। খুব বেশি পরিমাণ বানাইনি, তবে যতটুকু হয় ততটুকুই সব গাছে একটু একটু করে দিয়ে দিচ্ছি। বাকিটা এগুলো কন্টিনিউ করতে থাকি, সেভাবেই দিতে থাকবো এভাবে।